দেন এটা ট্যাপ লাগাতে কিনা এইটা কি কোনটা এটা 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 তো আপনার ওই পিছনে একটা এটা ওই টেকনিশিয়ান মনে হয় ঠিক করে দেবে লাগাই দিয়ে আসবো ফ্রি এটা জন্য টাকা পে করতে হবে না ইয়া লাইন করা আছে না পানি লাইন করা আছে বেসিনের লাগে দিব না ওটা লাগে একটা কল সিস্টেম থাকে নিচে জয়েন হয়ে থাকে সব বেসিন সবগুলো লাগানো থাকে না পরে গিয়ে আবার বাইরে পাড়ায় গিয়ে কিনে আবার লাগাই দেয়